আসসালামু আলাইকুম। আজকে আমি লাল মুরগি রান্না করব। চুলায় পাতিল বসিয়ে দিলাম। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, পেঁয়াজ কুচি, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, অল্প পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গরম পানি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ভালোভাবে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ, মশলা কষানো হয়ে গেছে, ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিব। জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে নেড়ে নিব। ঢেকে দিব। আবারও ঢেকে দিব। এই দেখেন, মুরগির থেকে পানি বেরোইছে। এই পানিতেই মাংস কষানো হবে। আমের আচার, আচার মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। আবারও ঢেকে দিব। নেড়ে চেড়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। গরম পানি, মাংস সিদ্ধ হওয়ার জন্য। লাল মুরগি, এই জন্য পানির পরিমাণ একটু বেশি। অল্প জায়ফল, জয়িত্রীর গুঁড়া, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাহি গরম মশলা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, ভাজা জিরার গুঁড়া,
রান্না কমপ্লিট।